কাতারের অন্যতম পর্যটন স্থান ঐতিহ্যবাহী সুক ওয়াকিফ বাজার। এই বাজারে প্রতিদিন ঘুরতে আসেন নানা দেশ থেকে আসা পর্যটকরা। এ বাজারের অন্যতম একটি কোলাহলমুখর অংশ পোষা পাখির বাজার। পাখির কিচিরমিচিরে সবসময় মুখর এ হাটে মিলবে পছন্দের নানা প্রজাতি ও রং বেরঙের পাখি। সুক ওয়াকিফ বাজারে বাংলাদেশি ব্যবসায়ীদের কয়েকটি দোকানের নাম হলো টি আর পিজিয়ন লফট, রনি মৃধা পিজিয়ন হাউস, মুনতজা বার্ড শপ ও এস এস পিজিয়ন ফার্ম ইত্যাদি। মুনতজা বার্ড শপ এর মালিক বাংলাদেশের মৌলভীবাজারের মুনতজা বলেন, সপ্তাহের প্রায় প্রতিদিনই শিশু কিশোর থেকে শুরু করে সব বয়সের ক্রেতারা আসেন এ বাজারে। তবে সাপ্তাহিক ছুটির দিনগুলোতে তিল ধারণের ঠাঁই থাকে না এখানে। শীত মৌসুমে কেনাবেচা বেশি হয় বলে গরমকালে ক্রেতার সংখ্যা স্বাভাবিকভাবে কমে যায়। বছর জুড়ে প্রতিদিনই নানা বয়সের দর্শনার্থী ও ক্রেতাদের পদচারণায় মুখর থাকে এ পাখির বাজার। আরবিতে এর নাম সুক আল হামাম। এখানে বিক্রি হয় বাজ পাখি, মেকাও, টিয়া, লাভবার্ড ও কবুতর সহ দেশ বিদেশের নানা প্রজাতির পোষা পাখি। বিশেষ করে টিয়া পাখির কদর এখানে অনেক বেশি। ছোট বড় নানা আকারের বিভিন্ন রঙের বিদেশি পাখিগুলো ক্রেতাদের পছন্দের শীর্ষে। আরো পাওয়া যায় বিদেশি কুকুর, বেড়াল, ইঁদুর ও খরগোশ সহ অন্য অনেক প্রজাতির প্রাণী। কাতার প্রবাসী বাংলাদেশের কুমিল্লার মোহাম্মদ শাহাদাত হোসেন বলেন, কাতারের জাতীয় পাখি হলো ফেলকন বা বাজ পাখি। এ পাখি মনিবের প্রতি বিশ্বস্ত বলে কাতারের আমির ও ব্যবসায়ীরা বাজ পাখি পুষতে পছন্দ করেন। তাই স্থানীয় বাজারে এ পাখির কদর বেশি। দীর্ঘদিন ধরে এ বাজারে ব্যবসা করছেন বাংলাদেশি ব্যবসায়ীরা। আরব ও ইউরোপের নানা দেশ থেকে তারা পাখি কিনে এনে এখানে বিক্রি করেন ক্রেতাদের কাছে। এ বাজারে আছে সর্বনিম্ন 100 রিয়াল থেকে শুরু করে কয়েক হাজার রিয়াল মূল্যের দামি পাখি। কেবল পশু পাখি নয়, বরং এখানে পাওয়া যায় রঙিন মাছ, অ্যাকোরিয়াম, পশু পাখির খাঁচা, পাখির খাবার দাবার, ওষুধপত্র সহ নানা সামগ্রী। ফলে নতুন পোষা পাখি কিনতে যেমন অনেকে এখানে আসেন, তেমনি ভাবে ঘরে থাকা পশু পাখির জন্য প্রয়োজনীয় জিনিসপত্র কিনতেও আসেন স্থানীয় নাগরিক, অভিবাসী ও পর্যটকরা। যুগ যুগ ধরে পশু পাখি শৌখিন মানুষের পরিবারের সদস্যদের মতোই মর্যাদা ও আদর পেয়ে আসছে। মানুষের সেই শখ ও চাহিদা পূরণে এ বাজারের প্রবাসী বাংলাদেশি ব্যবসায়ীরাও গুরুত্বপূর্ণ ভূমিকা রাখছেন।